হ্যালো ভিউয়ার্স, এখন আমি চিকেন রান্না শেখাবো আপনাদের। চিকেন মিনিংস চিকেনের অনেক রকমের আইটেম বানানো যায়, তবে আমি বানানো চাচ্ছি সহজ এবং ইজি ওয়ে এবং স্বাস্থ্যসম্মতভাবে চিকেনের ঝোল রান্না করতে। এবং এই রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগবে এটা আপনাদের আমি দেখাচ্ছি। পেঁয়াজ 2টা মাঝারি সাইজে, টমেটো 2টা, দারচিনি, গরম মশলা, এলাচ, গরম মশলা, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, কারি পাউডার, আদা রসুনের গুঁড়া, আদা রসুনের পেস্ট, সল্ট এবং এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। তাহলে এখন আমরা রান্নায় চলে যাই, আপনারা দেখুন। আমি প্রথমে 1/3 কাপ অলিভ অয়েল দিচ্ছি, 1/3 কাপ অলিভ অয়েল দিলাম, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। গরম মশলা, এলাচ, দারচিনি এগুলো দিলাম পরিমাণ মতো। 2টা অনিয়ন এবং কিছুক্ষণ নেড়ে। ভিউয়ার্স, এখন আমি অনিয়নটা কিছুক্ষণ ফ্রাই করে নিলাম, 5 মিনিট। তারপর আমি এখন মশলাগুলো অ্যাড করে দিই। প্রথমে আমি দিচ্ছি 2 টেবিল স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট, অলমোস্ট 3 টেবিল স্পুন, 3 টেবিল স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট। অ্যান্ড অনিয়নটা আমি একটু কিছুক্ষণ ধরে 5 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। আপনারা যত সুন্দর করে ফ্রাই করবেন আপনার মাংসটার টেস্ট তত সুন্দর আসবে। যেমন এই যে আদাটা একটু কাঁচা কাঁচা গন্ধ আসছে না, এই জন্য আদাটাও একটু আপনারা ধৈর্য ধরে ফ্রাই করে নেবেন, একটু কিছু মিনিট, 2-1 মিনিটের মতো। হ্যাঁ, এরপর আমি ঝালের গুঁড়া, 3 টেবিল স্পুন, and হলুদের গুঁড়া 2 টেবিল স্পুন, কারি পাউডার 3 টেবিল স্পুন, 3 টেবিল স্পুন, লবণ স্বাদ মতো। আমি 3 টেবিল স্পুন অ্যাড করেছি। সামান্য ফ্রাই করে নিয়ে আমি টমেটোটা অ্যাড করে দিই, 2টা টমেটো, প্রথমে বলেছি 2টা টমেটো, এবং সামান্য একটু পানি কষানোর জন্য অ্যাড করে দিলাম। মেবি হাফ কাপ পানি অ্যাড করে দিলাম, মাংসটা একটু কষে যাবে, মশলাটা কষানো যাবে। এবং কিছুক্ষণ এখন আমরা কষিয়ে নেব, তারপর মাংসটা অ্যাড করে দেব। আমরা মশলাটা কিছুক্ষণ কষায় নিলাম, এরপর আমি মাংসটা অ্যাড করে দেব।
হ্যাঁ, এখন কি 5 মিনিট চালের পরে আমি একটু নেড়ে দেবো। হ্যাঁ, আমরা ঢাকনা তুলে এখন আমার মাছ নেড়ে দিচ্ছি 5 মিনিট পর আমরা মাংসটা নেড়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। ইনশাআল্লাহ খেতেও খুব সুস্বাদু হবে, একবার ট্রাই করে দেখেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন আমার জন্য, প্লিজ হেল্প করবেন। আরও কিছুক্ষণ এইভাবে রান্না খুব করতে হবে আমাদের। আবারও আমরা কিছুক্ষণ নেড়ে দিচ্ছি এবং কিছুটা সময় লাগবে এবং এই অবস্থাতেই আর কিছুক্ষণ আমরা রান্না করব। কিছুটা সময় দিলাম সিদ্ধ হতে এবং আমি বলে দিচ্ছি যে অনেকে হয়তো বা 2 স্পুন দেন, 3 স্পুন দেন, ইজ নট এ ম্যাটার। হ্যাঁ, আপনারা আন্দাজ মতো দিলেও হবে। আবার পরিমাণটা আমি জানিয়ে দিতে চাই, কারণ সবাই এটা অনেকে হয়তো নতুন গৃহিণী আছেন, তারা রান্না করতে জানেন না। অনেক ব্যাচেলার ভাই আছেন যারা রান্না কিছুই জানেন না। হ্যাঁ, আমি চাই আমার এই রেসিপিটা ফলো করে আপনারা শিখেন এবং রান্না করুন এবং এনজয় করুন। আর এই জন্য আমি মেজারমেন্টটা অ্যাড করে দিচ্ছি এবং রান্না করে দেখে আমাকে বলবেন আপনাদের টেস্টটা কেমন লাগে। আমাকে ওখানে কমেন্টে করবেন। আবার আমরা কিছুক্ষণের জন্য মাংসটা নেড়ে দিতে চলছি। এইভাবে মাঝে মাঝে আমাদের মাংসটা নেড়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত ঝোলটা না শুকিয়ে যায়। অলমোস্ট আমাদের মাংসটা কষানো হয়ে যাচ্ছে। আপনারা এখন দেখতে থাকুন, অনেকটা অলমোস্ট কষানো হয়ে গেছে, অলমোস্ট শেষ এবং একটু তেল ভেসে উঠবে এবং তখনই আমরা পানিটা দিয়ে দেবো। আর অনেকে হয়তো বা ঝোল পছন্দ করেন না, তবে তারা এই অবস্থাতেই আপনি এটা ভাত কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা এটা খেতে পারবেন, ব্রেড। মাংস যত কষানো সুন্দর হবে, মাংসের রান্নাটার টেস্টটাও তত সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই অবস্থাতে কিন্তু আমি এটা চুলার জালটা কম দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। এই অবস্থাতে আপনাকে আর ঢাকা দেওয়া যাবে না, কারণ তবে লেগে যেতে পারে। কষানো শেষ, এখন আমি অ্যাড করতে চলছি পানি। কি পরিমাণ পানি দেবো সেটা আপনাকে দেখাই দিচ্ছি।
গরম পানি দিচ্ছি। সবসময় আপনারা চেষ্টা করবেন গরম পানি দিতে, তাহলে আপনার টেস্টটা সুন্দর আসবে। ঠান্ডা পানি থেকে গরম পানিটা 2 কাপ, 2.5 কাপ is enough. Yeah. পানি দিতে চেষ্টা করবেন কিছুটা। নেড়ে দিয়ে আবার ঢাকনা বন্ধ করব। আমাদের মাংস রান্না অলমোস্ট শেষের দিকে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। এখন আমরা চলে যাচ্ছি মাংসের নাড়ানাড়ির দিকে। অলমোস্ট শেষের দিকে এখন রান্না। এবং এবার অ্যাড করে দেব এবার একটু অনিয়ন, ফ্রাই অনিয়ন এন্ড ভাজা জিরের গুঁড়া, জিরা ভাজার গুঁড়া সামান্য একটু। আপনারা অনেকে এটা দিতেও পারেন, স্কিপও করতে পারেন, স্কিপ করতে পারেন, তবে আমার মতে এটা দেওয়াই ভালো, কারণ টেস্টটা পারফেক্টলি হয়। পারফেক্ট টেস্টের জন্য আমরা শেষের দিকে এই ফ্রাইড অনিয়ন এবং ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিলাম। ভিউয়ার্স, এই আমাদের মাংস রান্না। এবং আরও 2-1 মিনিট এখানে বসে রেখে আমাদের মাংস রান্নাটা শেষ হতে চলছে। এবার আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আমরা এখন চলে যাব পরিবেশনে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, এবং মাংসটা এখনো শক্ত, খুব সুন্দর সফট সিদ্ধ, এবং পুরাটাই গোটা গোটা রয়ে গেছে, কোনোটা ভাঙে নাই। খুবই সুন্দর একটা কালার আসছে। পরিবেশনের পালা। ভুনা মাংস, ভর্তা, ভাত, দ্যাটস ইট।